Good morning, everybody. Welcome back to my channel, The Loving Guy. Yo, I hope everybody is doing absolutely fine. এটা কত এপিসোড চলছে সেটা বাপু জানি না, কিন্তু আজকে আমরা যাচ্ছি কালাপাথর, গুরুদাম্বার লেক বন্ধ, ব্যাড লাক। এখন বাজে 6:15, এখন আমরা বেরোচ্ছি। যদি গুরুদাম্বার লেক যেতাম তাহলে 5টায় বেরিয়ে যেতে হতো। কালকে তো আমরা এখন অন্য হোটেলে উঠেছি, কারণ ওইখানে জায়গা ছিল না বলে। তো ওরা আসবে ওইখান থেকে, আমাদেরকে পিক আপ করবে, দিয়ে একসাথে যাবো। দেখতে থাকো। আর যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে, তাদেরকে আমি বলে দিই যে আমার চ্যানেলে আনবক্সিং হয়, রিভিউ হয় অ্যান্ড লাইফস্টাইল ব্লগিং হয়। প্লিজ ডু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, লাভ ইউ অল। চলো, ওকে, পেছনে পিকটা দেখো, এদের কি করছে দেখো। এই এই কি করছিস, কি করছিস? ওই আমি দেখেছি। চলো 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 ব্যাগ নিতে। ওরা ওরা চলে এসছে। শালা হেভি ঠান্ডা গাইস, আমাদের গাড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে। আরে প্রকাশ জি, গুড মর্নিং। গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং এভরিবডি। গুড মর্নিং, গুড মর্নিং। गोपरों से लगे आओ इधर। बोल रहे कल क्या मस्त रूम मिला था हम लोग को, क्या व्यू वाला, तीस्ता नदी वाला व्यू। कुछ होना हो, बाथरूम बहुत साफ सुथरा है। माय गॉड, मस्त था, बाथरूम ही मस्त था। मेरा सबसे बड़ा एलर्जी वही चीज में है। ओके सो प्रकाश जी, अभी कितना देर लगेगा कालापत्थर जाने में? कालापत्थर ऊपर जाते अभी। Where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change. Had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this spacey. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings. But success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself. क्या हम लोग का परमिट नहीं मिल रहा है क्या? नहीं, एंट्री नहीं की। हाँ, एंट्री नहीं की। हमरा मन है जेते पारबो ना, और ना कालापत्थर जेते पारबो ना। गुरुदम्बर तो आगे तक ही जानता हूँ बंद आ चा, वो लैंडस्लाइड हुआ है बोलते हैं। लैंडस्लाइड हुआ भैया? हाँ, स्नो का स्लाइड हुआ और वो ब्लैक आइस है ना। अच्छा, स्नो का स्लाइड हुआ। हाँ, और ब्लैक आइस रोड में जमा हुआ है। हाँ हाँ, वो ग्रिप काम नहीं करता है। अच्छा, उसके लिए नीचे देखा आपने? हाँ हाँ हाँ, ये सब बर्फ जम गया। ओ हाँ, हमीओ स्कीट करता हूँ, स्कीट करते करते मैंने यहाँ का एकदम बाछी दिए थे। মানে বরফটা না কি হয়েছে, স্লিপারি হয়ে গেছে। আমাদের ফ্রিজের ডিপ ফ্রিজে যেরকম বরফটা লেগে থাকে, স্লিপারি টাইপের, ওরকম স্লিপারি টাইপের হয়ে আছে রাস্তা। তো এই জন্য অ্যালাউ করলো না, আর দু চার দিন আগেই বরফ পড়েছে বলে। আর এমনি যদি স্নো হতো তাহলে কোনো প্রবলেম হতো না, কিন্তু হার্ড বরফটা স্লিপারি হয়ে গেছে, তো গাড়ি স্কিড করবে, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস আছে, এই জন্য যেতে পারলাম না। কি করব, কিন্তু এইখানে ভাইয়া ইয়া মাইনাস হোগা কে ভাইয়া, টেম্পারেচার মাইনাস হোগা ইয়া পর? মাইনাস রাত মে থা, আবি তো ধূপ নিকল গিয়া, প্লাস হো গিয়া। আচ্ছা, ঠান্ডা হ্যায়, জিরো তো হোগা? মাইনাস ফোর থা, জিরো ইয়া ওয়ান তো হোগা? আবি আবি ওয়ান হোগা না? বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা। তো আবি হাম লোগ বাপস চান জায়েঙ্গে তো ক্যা করেঙ্গে? अभी तो वापस जाके फिर लाचुंग में जाके लॉन्च करके, हाँ, फिर लाचुंग के लिए निकले। हाँ, लाचुंग के लिए उधर भीमनाला वाटरफॉल से वो कवर करते करते लाचुंग पहुँचेंगे। ओके, और लाचुंग में जाके नाइट नाइट करके। हाँ, वो तो अच्छा, उसका बाद कल, कल सुबह अर्ली मॉर्निंग कटाव, माउंट कटाव। कटाव खुला है? कटाव खुला है, कटाव खुला है। कटाव में ऐसे ही बर्फ है क्या? हाँ, कटाव जहाँ तक आपका टूरिस्ट को अलाउ करता है ना, आर्मी कैंप तक, वो तो खुला है, ओपन है। यमथंग वैली बंद है? यमथंग वैली क्लोज है, वो 19 तारीख को खुलेगा। कितना? 19 को। 19 को अभी डोजर काम कर रहा है। ओके, सभी बंद আছে, ব্যাড লাক। এবার কি করব, আবার আসতে হবে মনে হচ্ছে। গুরুদাম্বার, গুরুদাম্বার লেক আনে কে লিয়ে ক্যা সময়, একদম পারফেক্ট সময় ক্যা? পারফেক্ট সময় অক্টোবর নভেম্বর। অক্টোবর নভেম্বর উস সময় আপ আইন নেই মিলেগা, লেকিন গুরুদাম্বা পক্কা মিলেগা। বরফ নেই মিলেগা, লেকিন গুরুদাম্বা পক্কা মিলেগা। সো শুনলে নিলে তোমরা, এরকম যদি বরফ দেখতে, হ্যাঁ, মে মে মিলেগা, এপ্রিল মে মে মিলতা, এপ্রিল মে মে মিলেগা বরফ। এপ্রিল মে তে যদি তোমরা আসো, এপ্রিল কে ফার্স্ট উইক, এপ্রিল এপ্রিল থেকে তোমরা যদি আসো, তাহলে গুরুদাম্বা যেতেও পারবে,
প্লাস বরফও পাবে মে অবধি, তারপরে অক্টোবর নভেম্বরে গুরুদাম্বার যেতে পারবে কিন্তু বরফটা পাবে না। মে 15 কে বাদ মত আনা হেভি রেন বারিশ রেন হতা বারিশ ও 15 মে কে বাদ নেই আনা নেই আনা সো আফটার 15th ডোন্ট কাম বহুত বারিশ স্টার্ট হয়ে যাতে আর বারিশ হোনে সে ফির সে ওয়া ব্লক কর দেগা রোড আর নেই নেই আ যা পাওগে। এখানে প্রচন্ড ঠান্ডা, এই কালাপাথর আরো 3-4 কিলোমিটার হবে, তার আগে একটা ঢোসা পয়েন্ট আছে। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওয়াও। আমরা একটুখানি যাচ্ছি হালকা হতে, আমার তো দেখে এস্কিমো এস্কিমো মনে হচ্ছে। এটা ওয়ার্ল্ড হাইয়েস্ট ঢোসা পয়েন্ট গাইস, এখানে এসে ঢোসা খেতে পারো। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, আর ঢোসা 50 টাকা করে, আর মানে আরও অনেক রকমের ঢোসা আছে। ভেতরে মেনুটা দেখলাম না, কোথায় মেনুটা খুঁজে পেয়নি। ভেরি সফট, পুরো তুলোর মতন। আমি কিছু না এমনি খেয়ে নিচ্ছি, মানে কিছু লাগবেই না, কিছু লাগবে না, জ্যাম ফ্যাম কিছু লাগবে না, লাল হয়ে গেছে এইখানেই আমার। এটা 1 তো হবে না, 0ই হবে, এত ঠান্ডা। এই জ্যাকেটটা আমাকে আজকে বাঁচিয়ে দিয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে হেলিপ্যাড, এই জায়গাটা দেখছো, দেখো এটা হেলিপ্যাড। আর ওই রাস্তাটা দিয়ে গিয়ে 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 ওই দিকে উঠতে হবে, আর ওই রাস্তাতে এই তোমার স্লিপারিওয়ালা বরফ মিলেগা তুম লোক। একটু এখানে একটুখানি ইনস্টার রিল বানিয়ে দিই, নিচে চলে যেতে হবে। ব্যাড লাক ইয়ার, নেক্সট টাইম যখন আসবো মে মাসে আসবো, মে মাসে না এপ্রিল মাসে আসবো। এ ফিউ মিনিটস লেটার আমরা না কালাপাথর যেতে পারলাম না গুরুদম্বার। এইখানে একটা স্নো জমে রয়েছে দেখতে পাচ্ছ, তো ওইখানেই আমলোক সব মস্তি করতে যা রে। দেখ কে হ্যাঁ স্লিপারি জিতনা ভি এডিডাস নাইকি হ্যাঁ কুছ কাম নেই আয়েগা। হমকো দেখ কে লাগা বহুত সাফ হ্যাঁ, বল রে ইয়ে বরফ বহুত গন্দা হ্যাঁ, আমকো দেখ কে বহুত সাফ লাগ রহা হ্যাঁ, ওই বল রহা হুঁ। এক বার গিরা না তো সিধা একদম পানি মে, অনেকটা কষ্ট করে করে হাঁটলাম। এন্ড অনেকটা উপরে উঠে পড়েছি, কেমন লাগছে কালাপাথর না গিয়ে এখানে যা তা সব ফটো তুলছে, অনেকটা উপরে উঠে পড়েছি। Many hours later. It's a plain rice, dal, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে চিকেন। এখানে কী হচ্ছে আমি বুঝতে পারছি না, চলো জিজ্ঞেস করা যাক। এ জাস্ট লাঞ্চ করে উঠলাম, একটু গরম আছে এখানে, রোদের তাপ আছে, বেশ ভালো লাগছে। বেশ কী হচ্ছে, এগুলো পোড়াচ্ছে,
भैया आप लोग ये क्या कर रहे हैं? पूजा पूजा। अच्छा, ये क्या भगवान का मूर्ति है? हाँ जी। ये पूरा दिन चलेगा आज? हाँ जी, आज रात 9-10 बजे तक होगा। মনটা আমাদের সবাইরই খারাপ ছিল, কারণ গুরুডম্বার লেক তো আমরা জানতাম যেতে পারবো না, কিন্তু কালাপাথরটা শিওর ছিলাম যে আমরা যাব। বাট ঢোসা হাইয়েস্ট পয়েন্টে ওইখানে পুলিশ সবাইকে আটকিয়ে দেয়, তার কারণে কেউ যেতে পারেনি। আমরা কিছু মজা করলাম, দিয়ে লাঞ্চ করে এখন রওনা দিচ্ছি লাচুংয়ের দিকে। লাচুং যাওয়ার পথে তোমরা অনেক কটা ছোট ছোট ওয়াটারফলস দেখতে পারবে, আর ঠিক লাচুং ঢোকার কিছু কিলোমিটার আগেই ফেমাস ওয়াটারফলস দেখতে পারবে। তোমরা দেখতে থাকো এরকম ভাবেই, আরো অনেক কিছু আসতে চলেছে। এই লাচুং যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালাম, কারণ এখানে ব্রিজে কাজ হচ্ছে। সো ব্রিজে কাজ হচ্ছে বলে একটু ফটো ফটো তুলতেও পারবো নাকি? ব্রিজে ভালো ফটো খেতে হবে কিন্তু। এইটা হলো অমিতাভ বচ্চন ওয়াটারফলস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, অমিতাভ বচ্চনের শুটিং হয়েছিল এখানে কোনো মুভির, তারপর থেকেই এই ওয়াটারফলসের নাম অমিতাভ বচ্চন ওয়াটারফলস। ঠিক লাচুং ঢোকার কিছু কিলোমিটার আগেই দেখতে পাবে। আমরা এখন লাচুংয়ের হোটেলে পৌঁছে গেছি। হোটেলের নাম আমি এখনো দেখতে পাচ্ছি না কি নাম, বাট দ্য ভিউ ইজ অসম গাইস। এই হোমস্টেটার নাম হচ্ছে প্রেমা মাউন্টেন। আমি জিজ্ঞেস করলাম এই প্রেমা মাউন্টেনে প্রেমাকে, মানে ওনারকে, তারপরে জানতে পারলাম লাচুং হচ্ছে 8,000 feet তোমার সি লেভেল থেকে, আর লাচেন হচ্ছে মোর দ্যান 10,000 feet। আর এখানে ঠান্ডাটা লাচেনের মতন নয়, কারণ কি পুরো কাঁপিয়ে দিয়েছিল। হবে ঠান্ডা, বাট নট লাইক লাচেন। কালকে লাচেনে মাইনাসে চলে গেছিলো রাত্রিবেলা। ওকে, আমাদের এখন রুম অ্যালট করছে। আমরা কে ওপর যাই কে? এক লড়কি ভি পড়া নেই পায়। আপ লগ রা হিরোইন হি ঢুঁড়না হি পড়েগা। মদদ করিয়ে মদদ করিয়ে। বলছে ভাই ইউর ব্যাচুলার হিরোইনি কহা হালম সিকিম সে ঢুঁড় লেঙ্গে। আবার আমরা টপ ফ্লোর পেয়েছি, দি বেস্ট ভিউ। সবসময় যত টপ ফ্লোর হবে পাহাড়ে সব থেকে ভালো ভিউজ হবে। রুম ট্যুরটা করে দিচ্ছি, আমাদের হোটেলে যেই হোটেলে উঠেছি সেই হোটেলটার নাম হচ্ছে প্রেমা মাউন্টেন। লেটস গো। আচ্ছা, ঢুকতেই এটা একটা ওয়াশরুম। ও, এটা ব্লিং করছে কেন? মেবি ওয়াজ লাইটের জন্য। ওয়াশরুমটা ভালো, বাট লাচেনের ওয়াশরুমটা বেটার ছিল। রুমটা খুব ভালো, পুরো উডেন, উডেন রুম, দারুন। কেমন রুমটা লাগছে? বিউটিফুল। কাহা নদী হে? নদী দাঁড়াও, তা দেখো। চলো। নদী হে, দেখো। আচ্ছা, হ্যাঁ, নদী হে। ভাই, এক পুল ভি হে, ব্রিজ হে, আর ইয়া হতে নাই দেখতা। ওয়াও, কি ভিউ হে। আমরা একটুখানি ওয়াক করতে বেরিয়েছি, এখানে ঠান্ডা আছে, বাট সেই লেভেলের ঠান্ডা নেই যেটা লাচুংয়ে, মানে লাচেনে ছিল। ওই ওপরের ইয়েটা দেখো, চূড়াটা, উফ, পিকটা দারুণ লাগছে। রাইট গাইস, আমরা আবি কাহাঁ যা রে? We are going for a city tour of Lachung. So stay tuned with us. And he is also a vlogger. I am not a vlogger, I am just a normal Mumbaiker. Starter. Yeah. Yes. Starter. Channel ka naam kuch soche ho kya? Channel ka naam kuch soche ho kya? Not really. But if you have said, let me think. Haan, obviously.
GoPro भी खरीद लिया बंदा, GoPro 10 और क्या, अभी GoPro 10 अभी इस वर्जन ऐड थोड़ा करते हैं। पानी में डुबाया नहीं है? नहीं नहीं, डुबाया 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 कब डुबाया? He made us do that. तब तक नहीं डुबाया था। You told us ना, अरे GoPro 10 है डुबा। हाँ, GoPro 7 डुबा रहे हो आराम से। लेकिन हम लोग का दोनों का GoPro अभी है चेक पोस्ट पे। So they knew कि everything is closed. So it's better to keep your GoPro with police. They'll keep it safe. Exactly, exactly. Locker में रख देता है वो लोग। तो इसका नाम है आबिर। अच्छा, पहले हेलो, ये कृष्णनगर से आया हुआ है और ये लोग महाराष्ट्र से आया हुआ है, मुंबई। आमची मुंबई, सबको सबको पीछे जितना जन है सब मुंबई मुंबई वाला। अपन अपन वाओ, ये तो जवान मतो लग, जवान फूलर मतो है, ये तो जवान ही तो ना ना, जवान जवान है सुफ्लार, मल्टीपल सुफ्लार। हां, ये मल्टीपल जवान है, काली माता मतलब सुफ्लार, करेक्ट। अरे बाप रे, कितना सारा याक, याक है, छोटा याक है, मिनी याक, दीज आर ऑल मिनी याक। दीदी तेरी, हम लोग क्या रात को ट्रेकिंग कर रहे हैं क्या? रात को ट्रेकिंग ना, हाँटते हाँटते सब खिदे पे गए, এখন আমরা ঢুকছি ওয়াই ওয়াই খেতে। ভেতরে সব বসার জায়গা আছে। ওয়াও, কোন মাংস রে তুমি, বনফায়ার চাইয়ে? সি সি, মিনি বনফায়ার। গরম হ্যায় রাত কো ইধারে আতে। এই জাস্ট ঘুরে এলাম এন্ড একটু পরে ডিনার করব। আজকে যেরকম আমরা কালাপাত্তার যেতে পারিনি, আর অন্য টুমোরো উইল বি এবল টু গো টু কাটাও এন্ড রেমথাং ভালি। ইয়ে সবসে দুখি আদমি, ইয়ে আদমি না, মানে গজব বেজতি হে ওরে আত্মা। সো দেখতে হ্যায় কাল আগর, অবিয়াসলি বিকজ দে আর কামিং ফ্রম আফটার মুম্বাই, হ্যায় ইতনা দূর সে আয়া হ্যায় ও ভি অফিস কা কিয়া বলতে হ্যায় ছুটি লেকে, অফিস কা ছুটি লেকে, ছুটি লেকে 7 দিন কা ছুটি। দ্যাট আই ক্যান আন্ডারস্ট্যান্ড, আই ক্যান আন্ডারস্ট্যান্ড। So, देखते हैं कल कहाँ कहाँ जाना है, फिर कल वापस गैंगटॉक। देव है गैंगटॉक गए, किचु एक्टिविटीज आछे हमार करार इच्छा आछे, जेटा होच्छे पैराग्लाइडिंग एंड यस गणेश टॉक, हनुमान टॉक, लेट्स सी। एंड संडे वापस एनजीपी एंड मंडे मॉर्निंग बैक टू कोलकाता। सो केमन लागलो तोमादेर अवश्यई आमाके जानाबे आजकेर ब्लॉगटा एंड एई सीरीज सिक्किम सीरीजटा। পরপর এপিসোডস আসতে চলেছে, কিন্তু এইটা কি কত নম্বর এপিসোড সেটা আমি জানি না, ওইটা যখন ব্লগ বেরোবে তখন, যখন আমি এডিটিং করবো তখন আমি বুঝতে পারবো। সো লাইক শেয়ার অবশ্যই করে দিও, কমেন্ট সেকশনে কিছু যদি বলার থাকে কমেন্ট করো, অ্যান্ড যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, অ্যান্ড কি বলবো, বেল আইকনটা অল করে দিও, অ্যান্ড আমার চ্যানেলে আনবক্সিং হয়, রিভিউ হয় অ্যান্ড লাইফস্টাইল ব্লগিং হয়। তোমাদের ভালোবাসা নিয়ে এখানেই আমি ব্লগটা শেষ করছি। অ্যাজ আই অলওয়েজ সে, স্টে হ্যাপি অ্যান্ড স্টে সেফ। সাইনিং অফ দ্য লাভিং গাই, ইয়ো, লাভ ইউ অল। I'm gonna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. Oh my god. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down. Good morning everybody, welcome back to my channel The Loving Guy. Yo, I hope everybody is doing absolutely fine. এটা কত এপিসোড চলছে সেটা বাপু জানি না, কিন্তু আজকে আমরা যাচ্ছি কালাপাত্তার। গুরুদাম্বার লেক বন্ধ, ব্যাড লাক। এখন বাজে 6:15, এখন আমরা বেরোচ্ছি। যদি গুরুদাম্বার লেক যেতাম তাহলে 5টায় বেরিয়ে যেতে হতো। কালকে তো আমরা এখন অন্য হোটেলে উঠেছি কারণ ওইখানে জায়গা ছিল না বলে। তো ওরা আসবে ওইখান থেকে, আমাদেরকে পিক আপ করবে, দিয়ে একসাথে যাবো।
দেখতে থাকো। আর যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে তাদেরকে আমি বলে দিই যে আমার চ্যানেলে আনবক্সিং হয়, রিভিউ হয় অ্যান্ড লাইফস্টাইল ব্লগিং হয়। প্লিজ ডু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, লাভ ইউ অল। চলো ওকে, পেছনে পিকটা দেখো, এদের কী করছে দেখো। এই এই কী করছিস, কী করছিস? ওই আমি দেখেছি। চলো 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 ব্যাগ নিতে। ওরে ওরা চলে এসছে, খালা হেভি ঠান্ডা গাইস। আমাদের গাড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে। আরে প্রকাশজি, গুড মর্নিং। গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং এভরিবডি। গুড মর্নিং, গুড মর্নিং। गोपरा चला गया इधर। बोल रहे कल क्या मस्त रूम मिला था हम लोग को, क्या व्यू वाला, तीस्ता नदी वाला व्यू। कुछ होना हो, बाथरूम बहुत साफ सुथरा है। माय गॉड, मस्त था बाथरूम ही, मस्त था। मेरा सबसे बड़ा एलर्जी वही चीज में है। ओके सो प्रकाश जी, अभी कितना देर लगेगा काला पत्थर जाने में? काला पत्थर ऊपर जाते हैं अभी। Where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change. Had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place. See, cause everybody wanna tell you bad things. What could go wrong, what fame brings, but success is a finicky thing. And if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself. क्या हम लोग का परमिट नहीं मिल रहा क्या? हमरा मुना है आज जेते पारबो ना, और ना काला पत्ता जेते पारबो ना। गुरुदंबर तो आगे तक ही जानता हूँ बंद आ चा, वो लैंडस्लाइड हुआ है बोलते। लैंडस्लाइड हुआ भैया? हाँ, स्नो का स्लाइड हुआ और वो ब्लैक आइस है ना। अच्छा, स्नो का स्लाइड हुआ और ब्लैक आइस रोड में जमा हुआ है। हाँ हाँ, वो ग्रिप काम नहीं करता है। अच्छा, उसके लिए नीचे देखा आपने? हाँ हाँ हाँ, ये सब बर्फ जम गया। ओ हाँ, हमीओ स्कीट करता हूँ, स्कीट करते करते मैंने यहाँ का एकदम बाछी दिए थे। মানে বরফটা না কি হয়েছে, স্লিপারি হয়ে গেছে। আমাদের ফ্রিজের ডিপ ফ্রিজে যেরকম বরফটা লেগে থাকে, ওই স্লিপারি টাইপের, ওরকম স্লিপারি টাইপের হয়ে আছে রাস্তা। তো এই জন্যে অ্যালাউ করলো না, আর দু চার দিন আগেই বরফ পড়েছে বলে। আর এমনি যদি স্নো হতো তাহলে কোনো প্রবলেম হতো না, কিন্তু হার্ড বরফটা স্লিপারি হয়ে গেছে, তো গাড়ি স্কিড করবে, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস আছে, এই জন্য যেতে পারলাম না। কি করব, কিন্তু এইখানে ভাইয়া ইয়া মাইনাস হোগা কে ভাইয়া, টেম্পারেচার মাইনাস হোগা ইয়া পর? মাইনাস রাত মে থা, আবি তো ধূপ নিকল গিয়া প্লাস হো গিয়া। আচ্ছা, ঠান্ডা হ্যায় জিরো তো হোগা? মাইনাস ফোর থা, জিরো ইয়া ওয়ান তো হোগা? আবি আবি ওয়ান হোগা না? বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা। তো আবি হাম লোক বাপস চান জায়েঙ্গে তো ক্যা করেঙ্গে? अभी तो वापस जाके फिर लाचुंग में जाके लॉन्च करके, हाँ, फिर लाचुंग के लिए निकले। हाँ, लाचुंग के लिए उधर भीमनाला वाटरफॉल से वो कवर करते करते लाचुंग पहुँचेंगे। ओके, और लाचुंग में जाके नाइट करके। हाँ वो तो, अच्छा उसका बाद कल, कल सुबह अर्ली मॉर्निंग कटाव, माउंट कटाव। कटाव खुला है? कटाव खुला है, कटाव खुला है। कटाव में ऐसे ही बर्फ है क्या? हाँ, कटाव जहाँ तक आपका टूरिस्ट को अलाउ करता है ना आर्मी कैंप तक, वो तो खुला है, ओपन है। यमथंग वैली बंद है? यमथंग वैली क्लोज है, वो 19 तारीख को खुलेगा। कितना? 19 को। 19 को अभी डोजर काम कर रहा है। ओके, सभी बंद আছে, ব্যাড লাক। এবার কি করব, আবার আসতে হবে মনে হচ্ছে। গুরুদম্বর, গুরুদম্বর লেক আনে কে লিয়ে ক্যা সময়, একদম পারফেক্ট সময় ক্যা? সময় অক্টোবর নভেম্বর, অক্টোবর নভেম্বর উস সময় আ পাएंगे। नहीं मिलेगा लेकिन গুরুদম্বর পক্কা मिलेगा। বরফ নেই মিলেগা লেকিন গুরুদম্বর পাক্কা মিলেগা। সো শুনলে নিলে তোমরা, এরকম যদি বরফ দেখতে, হ্যাঁ মে মে মিলেগা, এপ্রিল মে মে মিলতা, এপ্রিল মে মে মিলেগা বরফ। এপ্রিল মে তে যদি তোমরা আসো, এপ্রিল কে ফার্স্ট উইক, এপ্রিল এপ্রিল থেকে তোমরা যদি আসো তাহলে গুরুদম্বর যেতেও পারবে, প্লাস বরফও পাবে মে অবধি। তারপরে অক্টোবর নভেম্বরে গুরুদম্বর যেতে পারবে, কিন্তু বরফটা পাবে না। মে 15 কা বাদ মত আনা, হেভি রেন, বারিশ, রেন হতে হয়, বারিশ। ও 15 মে কা বাদ নেই আনা? হ্যাঁ নেই আনা। সো আফটার 15th ডোন্ট কাম, বহুত বারিশ স্টার্ট হয়ে যাতে, আর বারিশ হোনে সে ফির সে ওয়া ব্লক কর দেগা রোড, আর নেই নেই আ যা পাওগে। এখানে প্রচন্ড ঠান্ডা, এই কালা পাথর আরো 3-4 কিলোমিটার হবে, তার আগে একটা ঢোসা পয়েন্ট আছে। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখ, ওয়াও। আমরা একটুখানি যাচ্ছি হালকা হতে, আমার তো দেখে এস্টিমে এস্টিমে মনে হচ্ছে।
द वर्ल्ड हाईएस्ट डोसा पॉइंट गाइस এখানে এসে ঢোসা খেতে পারো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো আর ঢোসা 50 টাকা করে আর মানে আরো অনেক রকমের ঢোসা আছে ভেতরে মেনুটা দেখলাম না কোথায় মেনুটা খুঁজে পাইনি यू नो दिस इज कॉल्ड ब्रेड मैंने मोमो जैसे तैयार करते हैं ना बनाते हैं वैसे ही ब्रेड को जैसे किया एंड दिस इज एक्चुअली वेरी सॉफ्ट दिस सो सॉफ्ट सी बाबा के केक लेवे ना केक इट्स वेरी सॉफ्ट পুরো তুলোর মতন আমি কিছু না এমনি খেয়ে নিচ্ছি মানে কিছু লাগবেই না কি লাগবে না আমি জ্যাম ফ্যাম কিছু লাগবে না জিরো হবে এত ঠান্ডা এই জ্যাকেটটা আমাকে আজকে বাঁচিয়ে দিয়েছে এন্ড এইটা হচ্ছে হেলিপ্যাড এই জায়গাটা দেখছো দেখো এটা হেলিপ্যাড আর ওই রাস্তাটা দিয়ে গিয়ে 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 ওই দিকে উঠতে হবে আর ওই রাস্তাতে এই তোমার স্লিপারিওয়ালা বরফ মিলেগা তুম লোক একটু এখানে একটুখানি ইনস্টার রিল বানিয়ে দিই নিচে চলে যেতে হবে ব্যাড লাক ইয়ার নেক্সট টাইম যখন আসবো মে মাসে আসবো মে মাসে না এপ্রিল মাসে আসবো এ ফিউ মিনিটস লেটার আমরা না কালাপাতা যেতে পারলাম না গুরুদম্বার এইখানে একটা স্নো জমে রয়েছে দেখতে পাচ্ছ তো ওইখানেই আমলোক সব মস্তি করতে যা রে ये ना हार्ड हो गया हार्ड हो गया देख के हाँ स्लीपरी है नहीं जार तो जितना भी एडिडास नहीं की है कुछ काम नहीं आएगा नहीं ये बर्फ जो है ना थोड़ा गंदा है और हमको देख के लगा बहुत साफ है तो बोल रहा है ये बर्फ बहुत गंदा है हमको देख के बहुत साफ लग रहा है वही बोल रहा हूँ एक बार गिरा ना तो सीधा एकदम पानी में अनेकटा कष्ट करे करे हाँटला एंड अनेकटा ऊपर उठे पड़े कैमन लगे कालापत्तर ना गए যাতা সব ফটো তুলছে অনেকটা উপরে উঠে পড়েছি many hours later it's a plain rice dal এটা হচ্ছে বাঁধাকপির তরকারি এটা হচ্ছে চিকেন এখানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না চলো জিজ্ঞেস করা যাক এ জাস্ট লাঞ্চ করে উঠলাম একটু গরম আছে এখানে রোদের তাপ আছে বেশ ভালো লাগছে বেশ কি হচ্ছে এগুলো পোড়াচ্ছে ভাই আপ লোগ কি কর রহে পূজা পূজা আচ্ছা ये क्या भगवान का मूर्ति है हां जी ये पूरा दिन चलेगा आज हाँ जी आज रात 9-10 बजे तक होगा মনটা আমাদের সবাইরই খারাপ ছিল কারণ গুরুডম্বার লেক তো আমরা জানতাম যেতে পারবো না কিন্তু কালাপাথরটা শিওর ছিলাম যে আমরা যাব বাট ঢোসা হাইয়েস্ট পয়েন্টে ওইখানে পুলিশ
সবাইকে আটকে দেয়। তার কারণে কেউ যেতে পারেনি। আমরা কিছু মজা করলাম, দিয়ে লাঞ্চ করে এখন রওনা দিচ্ছি লাচুং এর দিকে। লাচুং যাওয়ার পথে তোমরা অনেক কটা ছোট ছোট ওয়াটারফলস দেখতে পারবে। আর ঠিক লাচুং ঢোকার কিছু কিলোমিটার্স আগেই ফেমাস ওয়াটারফলস দেখতে পারবে। তোমরা দেখতে থাকো এরকম ভাবেই, আরো অনেক কিছু আসতে চলেছে। এই লাচুং যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালাম, কারণ এখানে ব্রিজে কাজ হচ্ছে। সো ব্রিজে কাজ হচ্ছে বলে একটু ফটো ফটো তুলতেও পারবো নাকি? ব্রিজে ভালো ফটো খেতে হবে কিন্তু। এইটা হলো অমিতাভ বচ্চন ওয়াটারফলস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, অমিতাভ বচ্চনের শুটিং হয়েছিল এখানে কোনো মুভির, তারপর থেকেই এই ওয়াটারফলসের নাম অমিতাভ বচ্চন ওয়াটারফলস। ঠিক লাচুং ঢোকার কিছু কিলোমিটার্স আগেই দেখতে পাবে। আমরা এখন লাচুংয়ের হোটেলে পৌঁছে গেছি। হোটেলের নাম আমি এখনো দেখতে পাচ্ছি না কি নাম, বাট দ্য ভিউ ইজ অসম গাইস। এই হোমস্টেটার নাম হচ্ছে প্রেমা মাউন্টেন। আমি জিজ্ঞেস করলাম এই প্রেমা মাউন্টেনে প্রেমাকে, মানে ওনারকে, তারপরে জানতে পারলাম লাচুং হচ্ছে 8,000 feet তোমার সি লেভেল থেকে, আর লাচেন হচ্ছে মোর দ্যান 10,000 feet। আর এখানে ঠান্ডাটা লাচেনের মতন নয়, কারণ কি পুরো কাঁপিয়ে দিয়েছিল। হবে ঠান্ডা, বাট নট লাইক লাচেন। কালকে লাচেনে মাইনাসে চলে গেছিলো রাত্রিবেলা। ওকে, আমাদের এখন রুম অ্যালট করছে। আমরা কে ওপর যাই কে? এক লড়কি ভি পড়া নেই পায়। বলছে ভাই ইউ আর ব্যাচুলার হিরোইনি কাহা হ্যাঁ হম সিকিম সে ঢুঁড় লেন। আবার আমরা টপ ফ্লোর পেয়েছি, দ্য বেস্ট ভিউ। সবসময় যত টপ ফ্লোর হবে পাহাড়ে সব থেকে ভালো ভিউজ হবে। রুম ট্যুরটা করে দিচ্ছি। আমাদের হোটেলে যেই হোটেলে উঠেছি সেই হোটেলটার নাম হচ্ছে প্রেমা মাউন্টেন। লেটস গো। আচ্ছা, ঢুকতেই এখানে একটা ওয়াশরুম। ও, এখানে ব্লিং করছে কেন? মেবি ওয়াজ লাইটের জন্য। ওয়াশরুমটা ভালো, বাট লাচেনের ওয়াশরুমটা বেটার ছিল। রুমটা খুব ভালো, পুরো উডেন, উডেন রুম, দারুন। কেমন রুমটা লাগছে? বিউটিফুল। কাহা নদী হে? নদী দাঁড়াও, তা দেখো। চলো। নদী হে, দেখো। আচ্ছা, হ্যাঁ, নদী হে। ওয়া, এক পুল ভি হে, ব্রিজ হে, আর ইয়া হতে নাই দেখতা। ওয়াও, কি ভিউ হে। আমরা একটুখানি ওয়াক করতে বেরিয়েছি। এখানে ঠান্ডা আছে, বাট সেই লেভেলের ঠান্ডা নেই যেটা লাচুং এ, মানে লাচেনে ছিল। ওই ওপরের ইয়েটা দেখো, চূড়াটা, উফ, পিকটা দারুণ লাগছে। রাইট গাইস, আমরা আবি কাহাঁ যা রে? We are going for a city tour of Lachung. So stay tuned with us. And he is also a vlogger. I am not a vlogger. I am just a normal Mumbaiker. Starter. Yeah. Yes. Starter. Channel ka naam kuch soche ho kya? Channel ka naam kuch soche ho kya? Not really. But if you have said, let me think. Haan, obviously. What would be a good name? GoPro bhi khareed liya banda. Yeah. GoPro 10. और क्या अभी ब्लॉग 10 अभी इस वर्जन ऐड थोड़ा करते हैं। अभी पानी में डुबाया नहीं है। नहीं नहीं, डुबाया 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 कब डुबाया? ही मेड अस डू दैट। तब तक नहीं डुबाया था। यू टोल्ड अस ना, अरे GoPro 10 है डुबा। हां, GoPro 7 डुबा रहे हो आराम से। लेकिन हम लोग का दोनों का GoPro अभी है चेक पोस्ट पे। सो दे न्यू की एवरीथिंग इज क्लोज, सो इट्स बेटर टू कीप योर GoPro विद पुलिस। They'll keep it safe. Exactly, exactly. Locker mein rakh deta hai wo log. So. Iska naam hai Abir. Acha, pehle. Hello. Ye Krishnanagar se aaya hua hai.
और ये लोग महाराष्ट्र से आया हुआ है, मुंबई आमची मुंबई, सबको सबको पीछे जितना जन है सब मुंबई मुंबई वाले अपन अपन वाओ ये तो जवान मतलब लग जवान फूलर मतलब है ये तो जवान ही तो ना ना जवान जवान है सुफ्लार मल्टीपल शुरू हां ये मल्टीपल जवान है काली माता मतलब देते हैं सुफ्लार करेक्ट अरे बाप रे कितना सारा याक याक है छोटा याक है मिनी याक दीज आर ऑल मिनी याक तेरी हम लोग क्या रात को ट्रेकिंग कर रहे हैं क्या रात को ट्रेकिंग না হাঁটতে হাঁটতে সবাই খিদে পেয়ে গেছে এখন আমরা ঢুকছি ওয়াই ওয়াই খেতে ভেতরে সব বসার জায়গা আছে ওয়াও কোন মাংস রে তুমি বনফায়ার চাইয়ে জি মিনি বনফায়ার গরম হ্যাঁ রাত কো ইধরে আতে এই জাস্ট ঘুরে এলাম এন্ড একটু পরে ডিনার করব আজকে যেরকম আমরা কালাপাত্তার যেতে পারিনি I don't know tomorrow we will be able to go to Katao and Yumthang Bali ye sabse dukhi aadmi ye aadmi nahi matlab gajab bejati hai aur atma so dekhte hain kal agar obviously because they are coming from after Mumbai yeah itna dur se aaye hain wo bhi office ka kya bolte hain ऑफिस का छुट्टी लेके छुट्टी लेके 7 दिन का दैट आई कैन अंडरस्टैंड आई कैन अंडरस्टैंड सो देखते हैं कल कहां-कहां जाना है फिर कल वापस गैंगटॉक देव है गैंगटॉक गए कुछ एक्टिविटीज আছে আমার করার ইচ্ছা আছে যেটা হচ্ছে প্যারাগ্লাইডিং এন্ড यस गणेश टॉक हनुमान टॉक लेट्स सी एंड संडे वापस एनजीपी एंड मंडे मॉर्निंग बैक टू कोलकाता সো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে আজকের ব্লগটা এন্ড এই সিরিজ সিকিম সিরিজটা পরপর এপিসোডস আসতে চলেছে কিন্তু এইটা কি কত নম্বর এপিসোড সেটা আমি জানি না ওইটা যখন ব্লগ বেরোবে তখন যখন আমি এডিটিং করব তখন আমি বুঝতে পারবো সো লাইক শেয়ার অবশ্যই করে দিও কমেন্ট সেকশনে কিছু যদি বলার থাকে কমেন্ট করো অ্যান্ড যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড কি বলবো বেল আইকনটা অল করে দিও অ্যান্ড আমার চ্যানেলে আনবক্সিং হয় রিভিউ হয় অ্যান্ড lifestyle vlogging hai tomader bhalobasha niye ekhanei ami vlog ta shesh korchi as I always say stay happy and stay safe signing off the loving guy yo love you all I'm gonna tell you bad things what could go wrong what fame brings but success is a finicky thing and if you ain't sure no it'll never be oh my god down myself down I don't wanna let myself down.